সব মধু খেয়ে মৌচাক থেকে মৌমাছি উড়ে চলে গেছে, আমরা শুধু মশাটা পেয়েছি। পুরো ফাঁকা। তোমাদের উদ্দেশ্যে ছোট একটা সম্মান জ্ঞাপন করা হবে। তোমরা স্টেজে চলে এসো, যারা যারা আছো। হেই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লাবাঙ্গো লাতিকা চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছো, তবুও আর একবার বলি গাইস, এটা আমার বাড়ি বলতে এটা আমার বাপের বাড়ি। তো এই বাড়িতেই আমি ছোট থেকে মানুষ হয়েছি, আর সেই বাড়িটা আজকে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব যে আমি কোথায় বড় হয়েছি, কিভাবে বড় হয়েছি। তো গাইস, এটা আমাদের বাড়ি। তো তোমরা সবাই জানো যে আমি চেন্নাই ছিলাম, চেন্নাই থেকে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পর আবার চলে যাচ্ছিলাম চেন্নাই। তো সেখানে তো যাওয়া হলো না, কারণ 2 তারিখে টিকিট ছিল, 2 জুন। তো 2 জুন তো করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য সব ট্রেন বাতিল হয়ে গেছে। তো পরের ট্রেনটাই আমার ছিল আর কি। তখন আমি যে টাইমে অ্যাক্সিডেন্টটা হয় সেই টাইমে আমি ছিলাম হাওড়াতে বসে পরের ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কিন্তু যেহেতু ক্যান্সেল হয়ে গেছিলো ট্রেনটা, তো সেই জন্য রাত 12টার সময় আবার আমাকে ব্যাক করতে হয়েছিল বাড়িতে মায়ের এখানে। তো সেই ভিডিও আমি তোমাদের আগে দিয়েছি, আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে এসো। তো গাইস, এটা আমাদের ঘর, এখানে আমরা থাকি, এখানে এসে আমি আছি। তো আমার হাজব্যান্ড তো চলে গেছে চেন্নাই, রিটার্ন একা চলে গেছে। তো আমি আর তিন্নি এখনও যেতে পারিনি। তো আমি আর তিন্নি এখনও এখানে আছি। তো আজ হলো রথের মেলার আজ 3rd দিন। তো আমি ফার্স্ট দিন সত্যি খুব মজা করেছি, জগন্নাথ আমাদের সঙ্গে ছিল। তো এই বছর মেলাটা দেখতে পেরেছি। আর আজকে 3rd দিন, 3য় দিন। তো আজকেও মেলায় একটু যাব বিকালে। এটা হলো আমাদের লিলি। তো আমাদের বাড়িতে 2টো পোষা ডগি আছে। এটা আমাদের লিলি, আমাদের লালু আছে, লালু, এই যে লালু এসে গেছে। হ্যালো হ্যালো লালু। এই যে আমাদের 2টো দুষ্টু লালু আর লিলি, ওরা খুব ভালো। হ্যালো করে দাও, হ্যালো। তো গাইস, এটা আমাদের বাড়ি, আর অনেক কষ্ট করে একটা ঘরেই ছাদ দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন ওই সাইডে 2টো ঘর আছে, ওই ঘর 2টো ছাদ দেওয়া হয়নি, এই একটা ঘরেই আপাতত ছাদ দিয়েছি, জানি না ভবিষ্যতে কি হবে। গাইস, আমাদের গাছে দেখা একটা বড় হাই মৌচাক হয়েছে। তো দাদা এখন উঠেছে মধু ভাঙতে, জানি না কতটা মধু হবে। তো সবাই ভয় পাচ্ছে, কিন্তু দাদা দেখো এমনিতেই উঠে গেছে। অবশ্য মৌমাছিগুলো নেই, মৌমাছিগুলো কোথায় গেছে জানি না। তো সেই ফাঁকে দাদা উঠে গেছে মৌমাছিদেরকে চোখের আড়াল করে। ওই যে আমার বৌদি দাঁড়িয়ে আছে, আর দাদা উঠে গেছে গাছে, আর আমি দাঁড়িয়ে আছি ছাদে। দাদা উঠে গেছে গাছে, আমি এখানে ছাদ থেকে ভিডিওটা করছি। দেখি আজকে আমাদের মৌচাক আমাদের গাছের মৌচাক থেকে কতটা মধু সঞ্চয় করতে পারি দেখে নিই। দাদা ভাঙছে। আর আমার সঙ্গে ছাদে আছে আমার ফ্রেন্ড বলো, বোন বলো, 2জন আছে। আমরা সবাই ছাদে আছি। হ্যাঁ, থাকলে ভেঙে দাও। আছে নেই? কত বড় মৌচাক বাবা, আমি এখান দিয়ে ভালো বোঝাতে পারছি না, তবে নিচ থেকে আরো সুন্দর আসতো ভিডিওটা। একটা মধু ছুঁড়েছে ফেলে করতে করতে। এই যে গাইস, ছাদে খুব সুন্দর হাওয়া, আমরা ছাদে দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো আমাদের বড় একটা জিওল গাছ, জিওল গাছে দাদা মধু ভাঙতে উঠেছে। ওই দেখো, ওই আর একটা, ওই যে মধু ভেঙে ফেলেছে দাদা নিচে। আমরা
আমরা সবাই এখানে ওয়েট করছিলাম মধু খাওয়া বলে, কিন্তু মধু একদম খেয়ে চলে গেছে পুরো ফাঁকা পুরো। তো আমাদের জন্য মধু আর নেই, মানে ওরাই সব খেয়ে পালিয়ে গেছে। তো এইটাকেই দেখেই মনের শান্তি করে নিচ্ছি। ভাবছি মানে এটাই মনের শান্তি যে এর মধ্যে মধু ছিল, আমরা খেতে পারতাম কিন্তু পারি। তো গাইস এর মধ্যে মধু নেই তাই কি, শুনেছি যে এর থেকে মোম হয়, কিন্তু এই যে দেখো কত নরম তুই। তো গাইস মৌচাক থেকে তো মধু পেলামই না, তো তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধেবেলায় গুছিয়ে রেডি হয়ে গেলাম মেলাতে। তো আমরা এখন মেলাতে পৌঁছে গেছি, রথের মেলাতে। আর বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে রথ হলো অন্যতম উৎসব। ভারতবর্ষে সারা বছর ধরে নানান রকম ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। ভারতবর্ষ হলো উৎসবের দেশ, আর এটা ভালো লাগে যে আমিও সেই দেশেরই বাসিন্দা। আর এই রথযাত্রা অনুষ্ঠিত হয় আষাঢ় মাসে। তো রথের মেলা আরও আড়ম্বরের সঙ্গে অনুষ্ঠিত হয় উড়িষ্যার পুরীতে আর মায়াপুরে। তো সেখানে গেলে আরও বড় করে রথের মেলার আয়োজন দেখা যাবে। তো শুধুমাত্র তাই নয়, পশ্চিমবঙ্গের যে সমস্ত মন্দিরে আর বনেদি বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি আছে, সেখানেও বেশ ঘটা করেই এই অনুষ্ঠান পালিত হয়। আর এই রথে চেপেই দাদা জগন্নাথ, বলরাম আর সুভদ্রা যায় মাসির বাড়িতে। আর এই 7টা দিন মাসির বাড়িতে খুব ধুমধামের সঙ্গে কাটে। তারপরে আবার চলে আসে উল্টো রথের পালা। তো গাইস দেখতে দেখতে তো রথযাত্রার 3টে দিন কেটে গেল, আর 3টে দিন আমরা সবাই খুব মজা করলাম। আর এই রথযাত্রা উৎসব উপলক্ষে বিভিন্ন রকম মেলার আয়োজন করা হয়। তো আমাদের এখানেও বেশ সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। তো মেলার মধ্যে বিভিন্ন রকমের দোকানও বসেছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি রোল কেনার জন্য রোলের দোকানের সামনে। তার মধ্যে আমি মাঝখানে একটা হাড়ের সেট কিনেছি, তোমাদের সেটা দেখিয়ে দিলাম। তো সেটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক করে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই বাই।